উদযাপন করছি রবীন্দ্র জন্ম জয়ন্তী। হচ্ছে আমাদের বাড়িতে। আমার খুব ভালো লাগছে, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি যে আমাদের বাড়িতে সবাই উপস্থিত হয়েছে। যদিও সবাই এখনো এসে হয়তো পৌঁছয়নি, হয়তো আরও কেউ আসবেন, তাও যারা এসছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের অনুষ্ঠানে আগে থেকে বিরাট কিছু রিহার্সাল করে যে ব্যাপারটা সেরকম এবারে হয়নি, হয়তো আগামীতে আমরা খুব ভালো করে অনুষ্ঠান উপস্থাপনা করতে পারবো। তো আজকে মোটামুটিভাবে যে যেরকম পেরেছি একটু আনন্দ পাওয়ার জন্য, রবীন্দ্রনাথকে স্মরণ করবার জন্য এই সময়টা বেছে নিয়েছি। তার জন্য আমরা একে একে আমাদের অনুষ্ঠানের যে যেটুকুনি করতে পারবো আর কি। এখানে ঘরে রাজপথ শব্দার নবে ভাষারই শপথ, সেই মালা দুটো এখানিত রব, বাজালো সাঁজের শাঁখ, শিমুল পলাশ রং দিল ঢেলে, যদুবীর পিঠে রাতের আঁচলে, শুভ্রকান্তি তারা ঝলমলে 25শে বৈশাখ। বট পাকুর আর ছাতিমের তলা, পঞ্চবটিতে মিশে ছেলেবেলা, স্মৃতির বিকেল শ্রীনিকেতন মেলা এখনো তো পারে হাঁ। নিদাগ দুপুরে ব্রাহ্ম সমাজে, কালীসায়রের স্ফটিকের মাঝে, আজও দেউরির ঘণ্টায় বাজে 25শে বৈশাখ। পাড়া মাথা করা কচি কাটা রয়, রবীন্দ্রনাথী শব্দ মাদে, কাটিয়ে ফুটিয়ে ভাষা ক্ষত দল পেরোনো পথের গান। রাবেন্দ্রী কথা সাইক্লোন তুলে, কাব্যের বলে ভাষা মাছ তুলে, বৃষ্টির তরি দেখো স্রোত জলে 25শে বৈশাখ। স্কুলে বই ঘাটা সেই ছেলে মেয়ে প্রবাদ ফেরিতে মিশে গায়ে গায়ে, আঁকা বাঁকা পথে চলে নির্ভয়ে দিল মিলনের গান। এই বুকে ধরা গর্বের শিখা, উত্তরায়ণে শ্যামলীর টিকা, প্রতি চির শিরে উদয়ন রেখা 25শে বৈশাখ। বর্ণমালার ঘন নীলিমায়, মহামানবের লিপির খেলায়, গীতাঞ্জলি বা সঞ্চয়িতায় দিন যদি যায় যাক, ছন্দনীরের স্নিগ্ধ নিখিলে, প্রশান্তমন কাব্য শরীরে, উঠেনের জমি দুবিঘা দলিলে 25শে বৈশাখ। তুমি আবার এসেছো আমাদের দ্বারে। জনশ্রুতি এই যে ১০০ বৎসর পর তোমার এই আগমন, তোমার এই সৃষ্টির মাঝে। সত্যি কি তাই কালের হিসেবে তোমার আবির্ভাব? সন্দেহই আগে মনে। অতীত বর্তমান ভবিষ্যতের চিহ্নিত গণ্ডিকে অতিক্রম করে তোমার প্রকাশ কালোত্তীর্ণ মহাকালের গণ্ডি ভাঙা প্রবৃত্তি। যাই হোক, তোমার আগমন বার্তা ঘোষণার সঙ্গে সঙ্গে আনন্দ ধারা বহিছে জীবনে। তাই বঙ্গবাসী আজ তোমার স্পর্শ পেয়ে কঙ্গলে হিঙ্গলে মুখরিত, মুহূর্তে বিভ্বল হবে নৃত্য গীত গানে। আজ প্রভাতের স্নিগ্ধতায় প্রাণের বারতা বয়ে এনেছে রবির কিরণ। অন্ধকার উহার প্রতিটি কোণে পৌঁছে গেছে তোমার প্রভাত পাখির গান। এসো কবি, জন্ম যদি তব বঙ্গে, পৃষ্ঠ কিছুকাল আমাদের সঙ্গে। দেখি ১৫০ বছর পর তুমি কোন চেহারায় আবির্ভূত হয়েছে মানুষের মাঝে। মানুষ বদলায়, কাল বদলায়, স্রষ্টার সৃষ্টিও বদলায়। রঙ্গমঞ্চে আবির্ভূত হয়েছে এক নতুনের দল। অতিব্যস্ত জীবনের দ্বারা করেছে সম্ভব। হতে কিশোর কিংবা যুবক যুবতী নিরন্তর ছুটে চলেছে অর্থ, খ্যাতি, প্রতিপত্তির লাভে এবং
একটু স্থান যদি পায় চলরবিহরিত থাকি প্রাঙ্গণ। ব্যস্ত জীবনে অবসর বিনোদন আজ বিত্তবানের মিউজিক সিস্টেমে অথবা অসংখ্য উপাদানে সজ্জিত নবজীবনের আমন্ত্রণে কম্পিউটার, আইপড, টুইটার, মাল্টিপ্লেক্স, রক ব্যান্ড, পপ স্টার, অর্কেস্ট্রা, ফিউশন সং, বাংলা ব্যান্ড, লক্ষ্মী ছাড়া আরও কত কিছু। এই নবকল্যাণের ঢেউয়ের ধাক্কায় তোমার হারমোনিয়াম, তানপুরার মতো চিরসঙ্গীত অধিকাংশ গৃহের এক কোণে নির্বাচিত হয়েছে। মাঝে মাঝে জানলা দিয়ে উঁকি মারে মাত্র কখন যাবে পাড়ার জলসা ঘরে। যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতী নদী। রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার, মায়ের ধারে সন্ধে বেলায় নামবে অন্ধকার। আমি কইব মনের কথা দুই পাড়ের সাথে, আধের কথা দিনের বেলায়, আধের কথা রাতে। যখন ঘুরে ঘুরে বেড়াই আপনে গায়ের ঘাটে, ঠিক তখনই গান গেয়ে যাই দূরের মাঠে মাঠে। গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে, গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপারে চলে। দূরের মানুষ যারা তাদের নতুন তর দেশ, নাম জানিলে গ্রাম জানিলে অদ্ভুতের এক শেষ। জলের উপরে ঝড় মরু টুকরো আলোর রাশি, ঢেউয়ে ঢেউয়ে পড়ির নাচন হাতটা দিয়ার হাসি। নিচের তলায় চলিয়ে যেথায় গেছে ঘাটের ধাপ, সেইখানেতে তারা সবাই রয়েছে চুপচাপ। কোণে কোণে আপন মনে করছে তারা কিকে, আমার ভয় করবে কেমন আকাশ সেই দিকে। গায়ের লোকে চিনবে আমার কেবল একটুখানি, বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি। এক ধারেতে মাঠে ঘাটে সবুজ বরণ শুধু, আরেক ধারে বারুর চরে রৌদ্র করে ধুধু। দিনের বেলায় যাওয়া আসা রাত্রির থমথম, ডাঙার পানে চেয়ে চেয়ে বলতে গেছেন পৃথিবী কতটুকু জানি। দেশে দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদী গিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু রয়ে গেল অপচরে। বিশাল বিশ্বের আয়োজন মৌর মূল জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ। সেই ক্ষোভে হরিগ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহে, অক্ষয় উৎসাহে যেথা পাই চিত্রময়ী বর্ণনার বাণী উড়াইয়া আনি। জ্ঞানের দৃঢ়তা এই আপনার মনে, পুরন করিয়া লই যত পারি ভিক্ষা দত্ত ধনে। আমি পৃথিবীর কবি, যেথা তার যত ওঠে ধ্বনি, আমার বাঁশির সুরে সারা তার জাগিবে তখনই। সেই সরসাধনায় পৌঁছিল না বহুতর ডাক, রয়ে গেছে ফাঁক কল্পনায় অনুমানে। ধরিত্রীর মহা একতান কত না নিস্তব্ধ ক্ষণে পূর্ণ করিয়াছে মোর প্রাণ। দুর্গমে তুষার গিরি অসীম নিঃশব্দ নীলিমায়, অশ্রুত যে গান গায় আমার অন্তরে বারে বার পাঠাইছে নিমন্ত্রণ তার। দক্ষিণ মেরুর ঊর্ধ্বে যে অজ্ঞাত তারা, মহাজন শূন্যতায় দীর্ঘ রাত্রি করিতেছে সারা। সে আমার অর্ধরাত্রে অনিমেষ চোখে অনিদ্রা করেছে স্পর্শ অপূর্ব আলোকে। সুদূরের মহাপ্লাবে প্রচন্ড নির্ঝর, মনের গহনে মোর পাঠাইছে স্বর। প্রকৃতির ঐকতানুস্রোতে নানা কবি ঢালে গান নানা দিক হতে, তাদের সবার সাথে আছে মোর এই মাত্র যোগ। সঙ্গ পাই সবাকার লাভ করি আনন্দের ভোগ। গীত ভারতীর আমি পাইত প্রসাদ, নিখিলের সঙ্গীতের স্বাদ। সবচেয়ে দুর্গম যে মানুষ আপন অন্তরালে, তার পূর্ণ পরিমাপ নাই বাহিরের দেশে কালে। সে অন্তর্ময়, অন্তরে মিশালে
তবে তার অন্তরের পরিচয়। তাই নেই সর্বত্র তার প্রবেশের দ্বার, বাধা হয়ে আছে মোর বেড়াগুড়ি জীবনযাত্রার। চাষি খেতে চালাইছে হাল, তাঁতি বসে তাঁত বনে, জেলে ফেলে জাল, বহু দূরে প্রসারিত এদের বিচিত্র কর্মভার। তারই পরে ভরে দিয়ে চলিতেছে সমস্ত সংসার। অতি ক্ষুদ্র অংশে তার সম্মানের চিরনির্বাসনে, সমাজের উচ্চ মঞ্চে বসেছে সংকীর্ণ বাতায়নে। মাঝে মাঝে গেছি আমি ও পাড়ার প্রাঙ্গণের ধারে, ভিতরে প্রবেশ করি সে শক্তি ছিল না একেবারে। জীবনে জীবন যোগ করা, না হলে কৃত্রিম পণ্যে ব্যর্থ হয় গানের পসরা। তাই আমি মেনে নিই সে নিন্দার কথা, আমার শরীর অপূর্ণতা, আমার কবিতা জানি আমি গেলেও বিচিত্র পথে হয় নাই সে সর্বত্রগামী। কৃষাণের জীবনের শরীর চেজন, করেন কথায় সত্য আত্মীয়তা করেছে অর্জন। যে আছে মাটির কাছাকাছি, সে কবির বাণী লাগি কান পেতে আছি। সাহিত্যের আনন্দের ভোজে নিজে যা পারি না দিতে, নিত্য আমি থাকি তারই খোঁজে। সেটা সত্য হোক, শুধু ভঙ্গি দিয়ে যেন না ভোলায় চোখ। সত্য মূল্য না দিয়েই সাহিত্যের খ্যাতি করা চুরি ভালো নয়, ভালো নয় নকর সে শৌখিন মজদুরি। এসো কবি অখ্যাত জনের নির্বাক মনের, মর্মের বেদনা যত করিয়া উদ্ধার। গানহীন এদেশেতে প্রাণহীন যেথা চারিধার, অবজ্ঞান তাপে শুষ্ক নিরানন্দ সেই মরুভূমি রসে পূর্ণ করি দাও তুমি। অন্তর যে উৎস তার আছে আপনারই, তাই তুমি দাও তুলতে পারি। সাহিত্যের ঐকতান সঙ্গীত সভায় এক তারা যাহাদের, তারাও সম্মান যেন পায়। মুখ যারা দুঃখে সুখে, নত শির স্তব্ধ যারা বিশ্বের সম্মুখে, ওগো গুণী কাছে থেকে দূরে যারা, তাহাদের বাণী যেন শুনি। তুমি থাকো তাহাদের জ্ঞাতি, তোমার খ্যাতিতে তারা পায় যেন আপনারই খ্যাতি। আমি বারংবার তোমারে করিব নমস্কার।